আর কার সাথে ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদিন বাগান থেকে কার ছিল এমন সময় আমি একটা দূর থেকে হেলিকপ্টার দেখলাম। আমি হেলিকপ্টারের কাছে এসে দেখলাম হেলিকপ্টার ভালো আছে, যাই হোক এখন উড়ো দূরে চালাবো। আমি উঠলাম, এবার আমি স্টার্ট করলাম, যাক শালা উড়ে যাবো। এখন কোথায় যাই বলতে পারিনি, আমি যা উড়ে গেলাম। আমি কোথায় যাবো, যাই হোক আমি বামে গেলাম না আমি ডাইনে যাবো। যারা ড্রাইভ করে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কার সাথে ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদিন বাগান থেকে কার ছিল এমন সময় আমি একটা দূর থেকে হেলিকপ্টার দেখলাম। আমি হেলিকপ্টারের কাছে এসে দেখলাম হেলিকপ্টার ভালো আছে, যাই হোক এখন উড়ো দূরে চালাবো। আমি উঠলাম, এবার আমি স্টার্ট করলাম, যাক শালা উড়ে যাবো। এখন কোথায় যাই বলতে পারিনি, আমি যা উড়ে গেলাম। আমি কোথায় যাবো, যাই হোক আমি বামে গেলাম না আমি ডাইনে যাবো। যারা ড্রাইভ করে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।